এই গরুটার দাম হইতেছে 20 লক্ষ টাকা। সুঠাম দেহের একটা গরু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা কালার গরুটার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা কোন টপিক নিয়ে হইতে যাইতেছে ওইটা কিন্তু আপনারা ব্লগের ইন্ট্রো দেখে, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে এসএস ক্যাটেল ফার্মে বড় বড় লক্ষ লক্ষ টাকার গরু দেখতে। আজকে কিন্তু এসএস ক্যাটেল ফার্মে অনেক বড় বড় গরু দেখছি আমরা। তো চলুন আপনারা আমাদের সাথে গরু দেখে আসুন। তো গাইস, এখন সময় হচ্ছে বিকেল 4টা, আর এখন কিন্তু বসে আছে টিউশন গার্ডেনে। আমার চোখ দেখে আপনারা কিছু বুঝতে পারতেছেন কিনা জানি না। গতকালকে কিন্তু আমরা কাওয়ালি প্রোগ্রাম শেষ করে সকাল 6টা বাজে আমি বাসায় আসছি, আর কিন্তু ঘুমাই নাই। সেই জন্য কিন্তু আমার একটু কষ্ট হয়ে যাইতেছে ব্লগ করতে, মানে আমি চাইতে পারতাছি না। রোদ্রের আলো যখন চেহারায় লাগতেছে, জ্বলতেছে। যাই হোক গাইস, আপনাদের জন্য ব্লগ আমার করতে হবে। আর আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টে জানাই দিতেছেন যে আমরা কোন হাটে ব্লগ করব। অনেকগুলো হাটের নাম পেয়ে গেছি আমরা, ইনশাল্লাহ সবগুলো হাটেই আমরা ব্লগ করব। আর আমার পিছনে কিন্তু অনেকগুলো বাঘ দেখতে পারতেছেন কিনা জানি না। এটা হচ্ছে টিউশন গার্ডেনের হাট, আমরা কিন্তু এই হাটে এসে ব্লগ করব। তো ব্লগটা আপনারা আজকেরটা এনজয় করতে থাকুন। আর গাইস, ওই দিন আমরা আরকে ফার্মে যারা যারা গেছিলাম, আজকে কিন্তু তাড়াতাড়ি যাচ্ছি। আর এখন আমি আছি হচ্ছে নবীগঞ্জ টিউশন গার্ডেনে। এখানে আছে আমার বন্ধু জোবায়েত। আর একটু পরেই আমরা চলে যাব হচ্ছে এসএস ক্যাটেল ফার্মে। আমার যে বন্ধুগুলা গেছিল ওই দিন, ওরা কিন্তু একটু পরে চলে যাবে, তারপরে কিন্তু আমরা চলে যাব। তো সবার সাথে দেখা হচ্ছে আবার এসএস ক্যাটেলের ফার্মের সামনে গিয়ে। তো গাইস, আমরা কিন্তু দাসেরগাঁও চলে আসলাম, সামনেই হচ্ছে এসএস ক্যাটেল ফার্ম। আমার বন্ধুরা কিন্তু চলে গেছে, কিন্তু আমরা এখন আছি আর রাস্তা দিয়ে যাইতেছি। এই যে আমার বন্ধু আম খাইতেছে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা আম পড়ছে গাছের থেকে। তো গাইস, আমরা চলে আসছি এসএস ক্যাটেল ফার্মে। তো আমরা আজকের এই ফার্মটাতে আমরা কি কি করতেছি, কতগুলো গরু দেখলাম আমরা, সবচেয়ে দামি গরুর নাম কি, সবকিছু আজকের এই ব্লগে দেখাবো। তো ব্লগটা এনজয় করতে থাকো। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন এসএস ক্যাটেল ফার্মের ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এখানে কিন্তু কোনো মানুষ দেখতেছি না। যাই হোক, আমরা ভিতরে যাই। তো গাইস, এখন আমরা আছি হচ্ছে এসএস ক্যাটেল ফার্মে। আর এখানে যে গরুটা দেখতে পাইতেছেন, এই গরুটার দাম হইতেছে 20 লক্ষ টাকা। এটা হচ্ছে এসএস ক্যাটেল ফার্মের সবচেয়ে বড় গরু। এটা গাইস, আমরা এখন যে গরুটার সামনে আছি, এটা হচ্ছে এসএস ক্যাটেল ফার্মের সবচেয়ে বড় গরু। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গরু, লাল কালারের ভিতরে সাদা কালার। এটা কি গরু আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। দেখেন অনেক সুন্দর একটা গরু, কিন্তু এটা কিন্তু অনেক বিশাল একটা গরু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এসএস ক্যাটেল ফার্মের সবচেয়ে বড় গরু। এসএস ক্যাটেল ফার্মে কিন্তু আমরা আরো একটা বড় গরু পেয়ে গেছি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা গরু। দেখেন অনেক সুন্দর একটা কালার গরুটার। এটার দাম কত হতে পারে এটা আমরা জানি না, কিন্তু প্রথম গরুটার দাম কিন্তু আমরা জিজ্ঞেস করেছিলাম। যাই হোক গাইস, গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসবেন এসএস ক্যাটেল ফার্মে। গাইস, এখানে কিন্তু আরো দুইটা বড় বড় গরু দেখা যাইতেছে, দুটোটাই অস্ট্রেলিয়ান গরু। আর আমরা কিন্তু আরকে এগ্রো ফার্মে গেছিলাম, ওইখানেও কিন্তু জোড়া জোড়া গরু ছিল, আর এখানেও কিন্তু জোড়া জোড়া গরু। আর আপনাদেরকে এসএস ক্যাটেল ফার্মের লোকেশনটা বলে দিই। যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা অবশ্যই নবীগঞ্জে চলে আসবেন সর্বপ্রথম, তারপরে দাসেরগাঁও চলে আসবেন। দাসেরগাঁও থেকে ডান পাশে আপনারা বললেই চলবে এসএস ক্যাটেল ফার্মে যাবো। তো আপনাদেরকে দেখাই দিব রাস্তা। যাই হোক গাইস, গরু দুটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো বেশি কথা বলবো না, আপনারা পুরো ফুল এসএস ক্যাটেল ফার্মে সিনেমেটিক এনজয় করতে থাকুন। সাবধান, সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল ধুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু সিং বাগাইয়া, ছোট সিং বড় সিং, বেকা তেড়া সোজা সিং, সয় দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদারা বাসেই আছে, উঠবো হিচ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা। চাই কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি। কেউ কয় ও কাউমাই বেবি, হাসো তো দেখি কয়টা দাম। কেউ আবার দাম শুই না খিচ খায়, চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গু রাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক।
গাইস এতক্ষণ তো আপনারা গরুর সিনেমেটিক ফুটেজ দেখলেন, তো এখন আপনারা সুন্দর সুন্দর কয়েকটা মোষের সিনেমেটিক ফুটেজ এনজয় করেন। হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে দেখো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। তো গাইস এসএস কেটেল ফার্মের সিনেমেটিক ফুটেজ গুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। আর আজকের ব্লগটা গাইস বেশি বড় করলাম না, কারণ আমার একটা সমস্যা হয়েছে, সেই জন্য আমি চলে যাচ্ছি বাসায়। আজকে একটা কাজ আছে হঠাৎ, তো সেই জন্য বাসায় চলে যাচ্ছি। যাই হোক গাইস, ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। আর কোন হাটের নেক্সট ব্লগ চাইতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন ব্লগে। খোদা হাফেজ।